মেট্রো রেল চালুর পরে মিরপুরের নিচের রাস্তা অনেকটা ফাঁকা। আপনি পুরো রাস্তায় দেখবেন যে নিচের রাস্তায় একটা বড় প্রভাব পড়েছে। উপরে চকচকা মেট্রো রেল চলছে, নিচের রাস্তা ফাঁকা, বাস এখনও জরাজীর্ণ। ফলাফল যেটি দাঁড়িয়েছে, অনেক বাস মালিক বাস বন্ধ করে দিতে চাচ্ছে। শুধুমাত্র মিরপুর মতিঝিল রুট না, এয়ারপোর্ট রোডের যে রুট, এয়ারপোর্ট ফার্মগেট হয়ে মতিঝিল যে রুট, সেই রুটেও নিচের রাস্তার একটা পরিবর্তন হচ্ছে। বাসের জন্য দুঃসংবাদ আসলে, কারণ একটা বিষয় বলতে চাই, মেট্রো চালু হচ্ছে এটি খুব পুরনো খবর। বছরের পর বছর মেট্রো নির্মাণ কাজ চলেছে, 5 বছর 6 বছর ধরে মেট্রো রেল নির্মাণ কাজ চলেছে। এবং মেট্রো রেল যে চালু হচ্ছে 2022-এর ডিসেম্বরে, সেটিও অনুমেয় ছিল একরকম। সেটি চালুর পরে কেন বাস মালিকরা এখন হাহুতাশ করছেন? কি প্রস্তুতি নিলেন এতদিন আপনারা? সেই প্রশ্ন আমার একজন বাসের যাত্রী হিসেবে। বাস বন্ধ করে দেওয়া তো সমাধান না, বাসের ব্যবসা তো এখনও আছে, অসংখ্য মানুষ ঢাকায়। সো বাসের ব্যবসা মেট্রো রেল চালু হতে যে বন্ধ হয়ে গেছে বিষয়টা তেমন না। এমনকি গবেষণা যেটি বলছে, ঢাকায় যখন 5-6টি মেট্রো রেল চলবে, তখনও 40-50% মানুষ ঢাকায় বাসের উপরে নির্ভরশীল থাকবে। সো বাসের ব্যবসা বন্ধ হয়ে গেছে বলে মনে হয় না। আরেকটি বিষয়, বাসের থেকে তো মেট্রোর ভাড়া বেশি। বাসের সর্বনিম্ন ভাড়া 10 টাকা, 5 টাকা অনেকে ভাড়া দেয়, বাসে যাওয়া যায়। মেট্রোতে 5 টাকা 10 টাকা ভাড়া দেওয়ার কোনো সুযোগ কিন্তু নাই। সো হতাশ হওয়ার কিছু আছে বলে মনে হয় না। নতুন নতুন পরিকল্পনা, উদ্যোগ দরকার বাস রাস্তায় টিকে থাকার জন্য। একটা বিষয় ঠিক, যে মেট্রো চালু হওয়ার পরে বাসকে চ্যালেঞ্জে ফেলেছে টিকে থাকতে। আমার মনে হয় বাসের এখন নানা বিষয়ে দাবি দেওয়া যে বিষয়গুলো আছে তাদের, সে বিষয়গুলো সামনে আনা উচিত, নতুন নতুন উদ্যোগ নেওয়া উচিত। বাসের যে এখন যে বাসের যে বলবো, বাসের যে অবকাঠামো, বাস যেভাবে চলে রাস্তায়, বাসের চাকচিক্য, এই বিষয়গুলো নতুন করে ভাবা উচিত বাস মালিকদের। নতুন চকচকে বাস আমরা রাস্তায় দেখতে চাই, যাতে করে মানুষ বাসে যেতে চায়। অ্যাটলিস্ট ধরেন আমি সারাপাড়া থেকে যেতে চাই মিরপুর 10, আমি কি মেট্রোতে উঠবো? অবশ্যই না, বাসে যেতে চাই। আমি যাতে মেট্রোতে না উঠি, আমি ধরেন ফার্মগেট থেকে যাব আগারগাঁও, খুব অল্প ডিস্টেন্স, আমি যাতে মেট্রোতে উঠতে উৎসাহিত না হই, সেই বিষয়গুলো বাস মালিকদের ভাবা উচিত। তাহলেই কিন্তু আর খুব বেশি কিছু করতে হবে না। সেই জন্য একটা বিষয় হচ্ছে যে ভাড়া মেট্রোর থেকে বাসে কম, সেটি একটি বড় বিষয় বাসের জন্য। 2 নম্বর হচ্ছে যে ইস্যুগুলো আছে বাসের জন্য, দীর্ঘদিন ধরে বাস মালিকদের একটা বড় অভিযোগ ছিল যে চাঁদা দিতে দিতে নাকি বাস চালারা শেষ। তো সেই বিষয়গুলো বাস মালিকরা সামনে আনতে পারে। চাঁদা দিলে তো আপনি সরকারকে দেবেন, অন্য কাউকে কেন দেবেন? এখানে পুলিশের কথা ওঠে, এখানে রাজনীতিবিদদের কথা ওঠে, রাজনৈতিক নেতাকর্মীদের কথা ওঠে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের কথা ওঠে। সেই বিষয়গুলো বাস মালিকরা সামনে আনতে পারে। এখনই সময়। রাস্তা ছেড়ে যাওয়াটা হচ্ছে তো সমাধান না, অনেক সমাধান আছে। আপনি বাসের চাকচিক্য ফিরিয়ে আনেন, দরকার হলে রং করেন, সিটগুলো পাল্টান। এখন পর্যন্ত মেট্রো চালু হওয়ার পরে তো দেখলাম না যে বাস বদলেছে। বাসকে তো বদলাতে হবে। বাস বদলানোর পরে আপনি দেখবেন যে বাসে যাত্রী অবশ্যই থাকবে। এবং যেমনটা বলছিলাম যে বাসের ব্যবসা কিন্তু থাকবে ঢাকা শহরে, 5টা মেট্রো চালু হওয়ার পরেও থাকবে। সো আশা করি এই বিষয়গুলো ভাববেন। আবারও বলি, নতুন করে একটি বিষয়, সেটি হচ্ছে যে আপনার ভাড়া কম, 10 টাকা ভাড়া দিয়ে মানুষ একটা মোটামুটি বড় ডিস্টেন্সে যেতে পারে। মেট্রোতে সেই সুযোগ নেই। 2 নম্বর হচ্ছে বাসে আপনি নানা দাবি দেওয়া তোলার সুযোগ এখন। মূল বিষয়, নতুন চকচকে বাস আমরা রাস্তায় দেখতে চাই, পরিষ্কার পরিচ্ছন্ন বাস রাস্তায় দেখতে চাই। সেটি অনেক বড় বিষয় হবে যাত্রী টানতে। মোদ্দা কথা হচ্ছে, যাত্রী টানতে আপনার যা যা করা দরকার তার সব কিছুই এখন বাস মালিকদের করা উচিত। রাস্তা ছেড়ে চলে যাওয়াটা সমাধান বলে মনে হয় না। যাত্রী আছে, যাত্রী আপনারা ইচ্ছা করলে টানতে পারেন। সো আশা করি বিষয়গুলো ভাববেন, তাহলে দেখবেন যে বাসের নতুন যুগ শুরু হবে ঢাকায়, যেটি যাত্রী হিসেবে আমরা চাওয়া। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।